আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Realme C51 একটি আপডেট মডেল। আর এটার সমস্যা হইতেছে নতুন একটা মোবাইল বাইরের দেশ থেকে আসছিল। আর এটা হঠাৎ করে পড়ে এটা মোবাইল ব্যান্ড হয়ে গেছে ফ্রেম সহ। আর ডিসপ্লেটা টুটে গেছে, মানে পুরোটাই ভেঙে গেছে। তো আজ আমরা এই মোবাইলটাকে টাচ ডিসপ্লেটা রিপ্লেস করব। এটা খুব সাবধানতার সাথে এটার ব্যাক পার্টটা খুলতে হবে। এটা খুবই প্লাস্টিকের দ্বারা তৈরি। ব্যাক পার্টটা দেখতে অনেকটা সুন্দর হলেও এই প্লাস্টিকগুলো আসলে এতটা মজবুত না। যত মোবাইলগুলো লেটেস্ট হয়ে আসতেছে সেই মোবাইলগুলোর বডিগুলো এতটুকু মজবুত না যতটুকু আগেকার ফোন ছিল। তো সুন্দর করে রেবনের পাশটা কেটে আমরা ব্যাটারি প্লাস্টিকটা তুলে তারপর রেবনটা বের করে নিব, যাতে পরবর্তীতে আমরা ওই নতুন ডিসপ্লের রেবনটা সুন্দর করে মোবাইলের ফ্রেমের সাথে অ্যাটাচ করে মাদারবোর্ডে কানেক্ট করতে পারি। দেখুন ডিসপ্লেটা খুলে নিলাম। এই কাজটা করতে হলে অবশ্যই আপনাকে অনেক সাবধানতা এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, না হলে মোবাইলের অন্য কোনো জায়গায় স্পট পড়বে অথবা অন্য কোনো সমস্যা হয়ে যাবে। তো এলসিডি লাগিয়ে নেওয়ার পর একটু শর্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এই নাটগুলা ঠিকঠাক মতন লাগানোর পর তারপর ফ্রেমটা বসিয়ে তারপর আঠা দিয়ে লাগিয়ে দিব। নাটগুলো ভালো করে লাগিয়ে নিলাম এবং চালু করলাম। দেখুন চলতেছে এবং সব কাজ করতেছে, নাম্বারগুলো ইস্যু করতেছে এবং কাজ করতেছে সুন্দর করে। তো দেখতে পারলেন কীভাবে কাজটা করলাম, খুবই সহজে, খুবই একদম সিম্পল। তো আপনারা খুব সাবধানতার কাজ করবেন এবং সহজে খুব সাবধানতার সাথে কাজ করতে হবে, না হলে এটা অন্য সমস্যা হতে পারে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।